वेलकम बैक टू माय चैनल कैमन आबाई आशा करी अनेक भलो आबार्स आबादों माजे और एक स्मार्ट टीवी भिडियो नहीं हाजिर हलम और से भिडियो हे प्ले स्टोर प्ले स्टोर नाम शुने एम मानुष खुबी कम आन प्ले स्टोर जदि आपनर हाथ मोबाइल फोन जो ना थे तो एप व्यवहार करते खुबी कष्टकर हो पड़े तेमनी बर्तमान बजारे स्मार्ट टीवीगुलोते जदि प्ले स्टोर ना थे जो एप अपा डाउनलोड करते अपन खुबी कष्टकर हो पड़े वाल्टन सेवन पार्सेंट टीवीगुलोते मूलत प्ले स्टोर देवा थाके तबे सेटा हाइड करा थाके और ये हाइड करा एप्टी किभाबे आपनारा आनहाइड करबेन सेटा निये आजकेर भिडियोटा तैरि करलाम। एखाने अनेके आमाके कमेंट करे जानियेछेन जे आमार बर्तमाने जे प्ले स्टोरटी व्यवहार करतेछि सेटा अनेके डाउनलोड करते पारतेछेन ना एबं अनेके पाच्छेन ना व्यवहार करते पारतेछेन ना। तो सेटी आमि किभाबे डाउनलोड करछि सेटा देखानोर जन्य तो मूलत आमि सेटा डाउनलोड करिनि आमार टिभिते सेटा देवा छिलो बा देवा थाके सेटी हाइड करा थाके और ये हाइड करा प्ले स्टोरटी आपनारा किभाबे आनहाइड करबेन सेटा निये आजकेर भिडियोटा आमि देखाबो। तो चलो देरी ना करे ए वीडियो टी शुरू करा जाक। वेलकम बैक बराबर बदन टीवी स्क्रिने चले आसलम। टीवी स्क्रिने आसार पर एखन आमी आपनादेर के देखाबो किभाबे आपनारा आछे आपनादेर प्ले स्टोर की क्यों अपनारा आनहाइड करा प्ले स्टोर की क्यों अपनारा आनहाइड करबें से देखिए दीब। तो करते हैं प्रथम अपना जो एक ब्राउजार ओपन करते हैं जानने एखे जेहतु अफरामिनी आखने अफरामिनी व्यवहार करब। तो अपना जो एक ब्राउजार ओपन करबें ब्राउजार ओपन करार पर एखे सार्च बक्स अपन लिखते हैं देखो हमारे स्क्रीन ऊपर देखा जाने एफ डायर एफ एखे लेखा आखने लेखा ए डबल पी तर स्पेस डिआर ए डब्ल्यूर एफ डायर लेखा आसे एप डायर लिखे अपनारा चार्ज करबें जेहतु हमारे एखे लेखा आखने चार्ज कर लार्ज करार पर देखो एक पेज चले आसबे देखो एखे एक पेज चले आस। तो देखो इखने जे प्रथम जे पेजर जो प्रथम जो लिंकता आखने अपनारा देखते प्रथम लिंकता एखे लेखा आई लिंकता अपनारा क्लिक करबें क्लिक कर ही एन क्लिक कर ल्लिक करार पर देखो आकटा पेज आसें देखो ये डाउनलोडर अपशन अलरेडी चले आस एखे अपनारा देखते एफ डायर जे लोगोटा एखे चले आसने चले आसते अपनारा देखो एखे जो डाउनलोड चिन्ह आखने लेखा आई डाउनलोड अपनारा क्लिक करबें। तो हमें एखन क्लिक कर लो डाउनलोडे क्लिक करार पर आकटी पेज अलरेडी चले आसे देखो ये जो डाउनलोड अपशन आखने अपना डाउनलोडे क्लिक करबें। तो हमें क्लिक कर ल तो देखो एखे हमारे अलरेडी डाउनलोड हो गए और जो अपने नेट जो स्लो थे तो एक उठे जाए डाउनलोड फिनिश जेहतु हमारे गे अपारा देखें ऊपर जो अपशन आखने ये अपशन क्लिक करबें क्लिक कर ल्लिक करार पर देखो ये जे डाउनलोड अपशन आखने जे लिस्ट चले आस लिस्टर नीचे जो डाउनलोड अपशन डाउनलोड अपशन आपनारा क्लिक करबें। तो हमें क्लिक कर ल्लिक करार पर देखो ये अलरेडी इखने जेगुलो डाउनलोड करेंगे लेखा आज प्रथम जे अपशन आखते इखने जो सफ्टवेयरटी आने अलरेडी डाउनलोड हो गए तो क्लिक करब। तो ये क्लिक करार देखो एक पेज ओपन हो गए ओपन हार पर एखे इन्स्टल लेखा आखिर अपनारा डाउनलोड करते चाहिए इन्हें इन्स्टले क्लिक करबें इन्स्टले क्लिक करब इन्स्टले क्लिक करार पर देखो अलरेडी एखे डाउनलोड अलरेडी हो गए एरपर आपने ओपने क्लिक करब। तो ओपने क्लिक करार पर देखो ये पेज एक पेज हो गए चले आसने देखो ये प्ले स्टोर देखा जा प्ले स्टोर मोटा मूलत टीवी हाइड करा छो तो ये एन आनहाइड कर लनहाइड कर प्ले स्टोर आखने अपना देखते ये प्ले स्टोर आनहाइड कर ल। तो ये एक गुरुत्वपूर्ण कथा मूलत एखे जेहतु एखे जे लिस्टे देखा जाप्टा प्ले स्टोर देखा जाने क्योंकि हमें जो डाउनलोड लिस्ट आखने एप लिस्ट आवीते से एप लिस्टे सफ्टवेयर देखा जाना देखा जाए एन एपडेयर जे एक सफ्टवेयर छो एपडेयर हमें आपके देखो एपडेयर ये मूलत जो एप्लीकेशन जो अपना टीवी पावा ना जाए देखो ये एपडेयर एपडेयर एक सफ्टवेयर आखने। तो ये एपडेयर सफ्टवेयर आपनर जो टीवी अपना टीवी जो को सफ्टवेयर ना पान मूलत सेगूल हाइड करा थे से हाइड करागुल एप लिस्टे टीवी एप लिस्टे देखा जाए ना एपडेयर जेटाते आपडेयर देखा जाए एपडेयर अपन के क्लिक कर देखा। तो एपडेयर क्लिक करार पर देखो ये आगे जो पेजट देखिए एपडेयर एपटी बर्तमान आ। तो ये अपन के एक भलोक बुझिए दी
এখানে আমি যে পেজটি এখন ওপেন করছি সেটা হচ্ছে যে অ্যাপ ডয়ারের লিস্ট। এটা হচ্ছে যে মূলত অ্যাপ ডয়ারের লিস্ট, এখানে যে সফটওয়্যারগুলো আমরা পাবো না আনহাইড করা থাকে সেগুলো আমরা এখানে পাবো, যেগুলো আনহাইড করা থাকবে না সেগুলো আমরা এখানে পাবো, আর যেগুলো হাইড আনহাইড করা থাকবে সেগুলো পাবো, যেগুলো হাইড করা থাকে সেগুলো আমরা এখানে পাবো। তো যেহেতু আমার এই অন্য অন্য সফটওয়্যারগুলো ছিল আছে, আর যেহেতু প্লে স্টোরটা আমার ছিল না সেই জন্য প্লে স্টোরটা এখানে ডাউনলোড করার পর আমি এখানে অ্যাপ ডয়ার যে অ্যাপটি আছে সেখানে আমি পেয়েছি। তো এটা হচ্ছে যে মূলত অ্যাপ ডয়ার লিস্ট। এখন আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝার একটা, এটা হচ্ছে যে এই পিছনে যেটা দেখতেছেন এখানে আমার এখানে যে পেজটি এখন বর্তমানে দেখতেছেন টিভির পেজ, এটা হচ্ছে অ্যাপ লিস্ট। এখানে আপনার টিভিতে যতগুলো সফটওয়্যার আছে অ্যাপস আছে সেই অ্যাপগুলো আপনারা এখানে পাবেন, যেগুলো আপনি ডাউনলোড করবেন, যেগুলো আনহাইড করা ডাউনলোড করবেন সেগুলো সবগুলো এখানে পাবেন। এটা হচ্ছে যে অ্যাপ লিস্ট। আর আমি এখন যেটা দেখাচ্ছি সেটা এটা হচ্ছে যে আপনার অ্যাপ ডয়ার লিস্ট, এই যে এই সফটওয়্যারটার লিস্ট এখানে। তো এগুলো মূলত যেগুলো হাইড করা থাকে সেগুলো যদি টিভিতে না পান এগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে করে আপনারা আর কোনো কষ্ট করতে হবে না, কোনো খোঁজাখুঁজি করতে হবে না, আপনাদের টেনশন করতে হবে না, এখান থেকে আপনারা মূলত এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনি এখানে যে অ্যাপ ডয়ার যে সফটওয়্যারটির কথা বলেছিলাম, এই সফটওয়্যারটি আমি যেভাবে বলেছি সেভাবে আপনারা ডাউনলোড করবেন, আর ডাউনলোড করার পরে এখানে ক্লিক করলে এখানে আপনি অ্যাপটা পেয়ে যাবেন, যেগুলো হাইড করা থাকে সেই অ্যাপগুলো পেয়ে যাবেন। এগুলো আর ডাউনলোড করতে হবে না, আর কোনো এখানে বাসনও লাগবে না, আমি যেভাবে দেখে দিয়েছি সেই বাসনে এখানে আছে। তো এখান থেকে আমি এখন মূলত প্লে স্টোরটি আমি এখন ওপেন করব। তো প্লে স্টোরে ক্লিক করার পর একটি পেজ চলে আসছে। তো এরকম পেজ যদি আসে প্রথমেই আপনি প্রথমবারের মতো আপনার থেকে সাইন ইন করতে হবে, সাইন ইন করেই আপনার প্লে স্টোরটা ব্যবহার করতে হবে। তো আমি এখন সাইন ইনটা দেখিয়ে দিচ্ছি, এখানে সাইন ইন অপশন আছে, এখানে আপনার সাইন ইন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সাইন ইন চিহ্নটা আছে দেখুন, এখানে যে সাইন ইনে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে জিমেল আইডিটা সেটি বসিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে আমার জিমেলটা বসিয়ে দিয়েছি, জিমেলটা বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসবে। তো এই পেজটা আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটি বসাই দিতে হবে। তো আমি আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি, বসান। তো ভিউয়ার্স সাইন ইন কমপ্লিট হয়ে গেছে। সাইন ইন কমপ্লিট হওয়ার পর এখন আমি আপনাদেরকে আবার দেখাবো কীভাবে অ্যাপটা ওপেন হয় কি না, অ্যাপটা কীভাবে ওপেন হয় বা ওপেন হয় কি না সেটা এখন দেখিয়ে দিব। সাইন ইন করার পর আপনারা সরাসরি আপনার অ্যাপ ডিয়ারে চলে আসবেন, অ্যাপ ডিয়ারে আসার পর আপনার প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর দেখি প্লে স্টোরটা এখন ওপেন হয় কি না। তো দেখুন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি সরাসরি দেখতে পাচ্ছেন অলরেডি পেজটি ওপেন হয়ে গেছে। দেখুন এখানে প্লে স্টোরের লিস্টে চলে আসছে অলরেডি, এখানে যে প্লে স্টোর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপগুলো বা সফটওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো চলে আসছে। তো এইভাবে করে আপনারা প্রথমবারের মতো জিমেল করে এখানে সব প্লে স্টোরগুলো ওপেন হয়ে গেছে। আপনারা এখান থেকে আপনার ইচ্ছা মতো মনের মতো করে আপনার পছন্দের যে অ্যাপগুলো এখানে যেগুলো আছে এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যারা আমাকে কমেন্ট করেছেন, আপনারা যারাই কমেন্ট করেছিলেন তাদেরকে বলি এখান থেকে এইভাবে করলে আমার ভিডিওর অনুযায়ী আপনারা যদি এইভাবে করেন তাহলে সম্পূর্ণ অ্যাপ প্লে স্টোরটি আপনারা খুব সুন্দর করে আপনারা এটা এনজয় করতে পারবেন। তো এখানে প্লে স্টোর নিচে আরও অপশন আছে, দেখুন এখানে সেটিং অপশন অনেক ধরনের অপশন আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আমি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো এভাবে করে আপনারা আপনাদের প্লে স্টোর পছন্দের প্লে স্টোরটি আপনারা ব্যবহার করবেন। তো এখানে আরেকটা কথা বলো নাকি, মূলত আপনার যে প্লে স্টোর যেটা মোবাইলের প্লে স্টোর সেটা আর টিভির প্লে স্টোর একটু ভিন্ন হতে পারে, কারণ কেননা মোবাইল হচ্ছে টাচ আর এটা হচ্ছে আপনার টাচ, এটা বর্তমানে আপনার স্মার্ট টিভি যেটাকে বলে, তো দুটা দুই রকমের বাসন, সেই জন্য একটু হয়তো বাসনে নাকি হয়তো একটু ভিন্ন হতে পারে। তো যা হোক যেটাই যার কাছে যেটা ভালো লাগে এটা আপনারা ব্যবহার করবেন। আর যদি আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকার হন বা আপনাদের একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি তে একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি ভিডিও আমার চ্যানেল থেকে ভিডিওতে দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে পর্যন্ত দেখা হবে আগামী আরও একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।